এক অস্তরাগের সন্ধ্যাবেলায় খুব কাছে ঝুঁকে সন্ধ্যা মালতীর গন্ধ নিয়েছিলাম। হৃদয়ের ভেতর পর্যন্ত ঢুকে গিয়েছিল সেই সোনালি সুবাস। তারপর কত সন্ধ্যা অন্ধকারে ডুবে গেল, আকাশের রক্তিম রং শুকিয়ে গেল বাতাসে। তবু আর কোনো সন্ধ্যা মালতীর গন্ধ আমার নাকে এসে লাগেনি। যেন সেই প্রথম সন্ধ্যাই শেষ সন্ধ্যা হয়ে রইল। আরেকদিন চন্দ্রালোক ভরা এক রাত্রি দুপুরে জ্যোৎস্না ভেজা কামিনীর গন্ধ গায়ে মেখেছিলাম। সেই সুবাস যেন সাদা আলোয় ম্লান দুঃখ, যেন কারো নরম নিঃশ্বাস এসে গাল ছুঁয়ে যায়। তারপর কত জ্যোৎস্না তৃষ্ণার রাত নিঃশব্দে সরে গেল। কামিনীও আর তার স্নিগ্ধতা বিলিয়ে দেয়নি। দূরের কোনো ঘরের আঙিনায় হয়তো সে এখনো ফোটে। তারও পরে বয়সের বিন্দু বিন্দু স্মৃতির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এক অষ্টাদশীর মাথা ভরা কলির মতো কালো কুন্তলে মিশেছিল প্রাণের মতো এক গন্ধ নিয়েছিলাম। আরেক হেমন্ত গোধূলির ধূসর মায়ায় 20 বছরের এক রমণীর বুকের উষ্ণতা আমাকে আত্মহারা করেছিল। অদ্ভুত সত্য, অষ্টাদশীর চুলের সেই গন্ধ আর রমণীর বুকের গন্ধে আমি কোনো পার্থক্য খুঁজে পাইনি। হয়তো ভালোবাসা একবারই জন্মায়, তারপরে সব সুবাসই একই হয়ে যায়। এইসব সুবাসের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে একদিন পথ হারিয়ে ফেলেছিলাম। চেনা রাস্তা, চেনা মানুষেরা, চেনা ঠিকানাগুলো হঠাৎ একদিন অচিন শূন্যতায় মিলিয়ে গেল। ফেরার পথ জানতাম না, তবু পথিকের মতো ক্লান্ত চোখে পথের উপর বসে থেকেছি বহুদিন। বাড়ি ফিরিনি, কেউ ডাকেনি। আরেকদিন ব্যস্ততার হাঁটা পথে মানিব্যাগটা হারিয়ে ফেলেছিলাম। সেই ব্যাগে ছিল প্রেমিকার পুরনো চিঠি, যেখানে মলিন অক্ষরে লেখা ছিল আমার জন্য তার অপেক্ষা, তার একান্ততা, তার ব্যথা। এই কথা শুনেই সে মুখ ফিরিয়ে চলে গেল চিরতরে। তার মুখের সেই বিদায় বেলা ছিল আমার জীবনের সবচেয়ে দীর্ঘ শোক সঙ্গীত। তারপর সে আর ফিরে আসেনি। এখন প্রায়ই দেখি পাতা ঝরে, আলো নিভে যায়, বাতাস একা দাঁড়িয়ে থাকে দিনের দরজায়। কোথাও অগোচরে সন্ধ্যা মালতী ফোটে, বর্ষার রাতের গভীরে কামিনী তার গন্ধ বিলাতে থাকে। অষ্টাদশীর সেই মেয়েটি জানি না কার ঘরের আলো, আর সেই 20 বছরের রমণী এখন কোন চুপচাপ বারান্দায় বিগত যৌবনার গল্প বলে বাতাসকে। আমি শুধু জানি কত অপেক্ষার মৃত্যু হলো পথ চেয়ে চেয়ে, কত বসন্ত হারিয়ে গেল। কিন্তু যাদের জন্য এই নীরব প্রতীক্ষা, সেসব অভিমানী মানুষেরা আর কোনো পথ দিয়েই ফিরে এলো না, আর কোনো দিনও হয়তো ফিরবে না।